আসসালামু আলাইকুম। এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন একটা নেটওয়ার্ক সিগন্যাল বুস্টার। এটা 2022 সালের আপগ্রেড ভার্সন, নতুন প্রোডাক্ট আমরা ইতিমধ্যে হাতে পেয়ে গেছি। এটাতে বিশেষ ফিচার্স হচ্ছে আপনার 2G 3G প্লাস LTE নেটওয়ার্ক একসাথে বুস্ট করবে। এখানে আপনার সিগন্যালের বারগুলো দেখতে পারতেছেন, আর কিছু কানেক্টর আছে, আর দুইটা অ্যান্টেনা, ইনডোর অ্যান্টেনা দুইটা ইউজ করার জন্যে একটা আপনার এটা কি বলে স্পিটার সাথে দেওয়া আছে। যাই হোক, অফলাইনে হোক অনলাইনে হোক, আপনারা অর্ডার করলে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো। ঢাকা শহরের ভিতরে হোম ইনস্টলেশন করে দিতে পারবো। আপনার এই প্রোডাক্টের সবচেয়ে বেনিফিটটা হচ্ছে আপনার ঘরের ভিতরে যতগুলা মোবাইল থাকবে, যে কোনো কোম্পানির সিম থাকুক, রবি, গ্রামীণ, ওয়ারি, টেলিটক থাকতে পারে, সব সিমে আপনি ফুল নেটওয়ার্ক পাবেন। ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি, আর 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে। 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিতে হয়। দেখেন, অত্যন্ত ব্র্যান্ড নিউ ডিজাইন, সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরাই বর্তমানে ইম্পোর্ট করি সাউথ কোরিয়া থেকে। যাদের প্রয়োজন আমাকে ফেসবুকে অথবা ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারে নক দিবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোক আর হোম ডেলিভারি হোক, হোম ইনস্টলেশন হোক, দিতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।